হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব মোটরসাইকেলের জন্ম এবং এর পেছনে লুকিয়ে থাকা ইতিহাস সম্পর্কে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। মোটরসাইকেল বর্তমানের একটি গুরুত্বপূর্ণ বাহন। সড়ক পথে দ্রুততম সময়ে গন্তব্যে পৌঁছাতে এর বিকল্প নেই। তবে তরুণদের সবচেয়ে প্রিয় এই বাহন। তাই তো বিভিন্ন সময়ে বিভিন্ন মডেলে তৈরি করা হয় মোটরসাইকেল। তাহলে কেমন ছিল পৃথিবীর প্রথম মোটরসাইকেলের মডেল? পৃথিবীর প্রথম মোটরসাইকেলটির মডেল বিংশ শতাব্দীরও আগে প্রস্তুত করা হয়েছিল। মোটর বাইক বা মোটরসাইকেলের আবিষ্কারের কৃতিত্ব অনেকেরই। এর কোনো একজন সুনির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠান নেই বললেই চলে। তবুও পৃথিবীর প্রথম মোটর বাইক নিয়ে রয়েছে অনেক ইতিহাস। 1885 সালে জার্মানিতে গটলিব ডেমলার এবং উইলহেলম মোবাস মোটরসাইকেল আবিষ্কার করেন। বাইকটির নাম দিয়েছিলেন ডেমলার রিটওগেন। এটি আবিষ্কারের ঠিক 1 বছর পর শুরু হয় অটোমোবাইল উৎপাদন। ডেমলারের মোটরসাইকেলটি একটি সিলিন্ডার ও একটি অটোসাইকেল ইঞ্জিন দিয়ে চালানো হতো। মোটরসাইকেলটি বিশ্বের প্রথম যন্ত্রচালিত সাইকেল রূপে স্বীকৃত। এ আবিষ্কারের জন্য ডেমলারকে মোটরসাইকেলের জনক হিসেবে আখ্যায়িত করা হয়। তবে এটি নিরাপদ মোটরসাইকেল হিসেবে বিবেচিত হয়নি। 18 শতকের শেষের দিকে 2 চাকার পেট্রোল চালিত একটি যন্ত্র সবাইকে অবাক করে চলতে থাকে পথে ঘাটে। গতিতে দ্রুত এবং আয়তনে ছোট হওয়ায় এর জনপ্রিয়তা ছড়িয়ে পড়তে থাকে সব জায়গায়। জয় করতে থাকে বিশ্বের সব সড়ক মহাসড়ক। 1894 সালে হাইব্র্যান্ড অ্যান্ড উল ফর্মুলার নামের প্রথম পেট্রোল চালিত বাণিজ্যিক মোটরসাইকেল বাজারে আসে। প্রকৌশলী উল্ফ মুলার এর নেতৃত্বে বাষ্প বিজ্ঞানী হেনরিক আর হাইব্র্যান্ড এর ঐকান্তিক প্রচেষ্টায় জার্মানির নিউমিখে উদ্ভাবিত হয় পেট্রোল চালিত প্রথম মোটরসাইকেল। 1894 সালের 20 জানুয়ারি 2 সিলিন্ডার এর 4 স্ট্রোক ইঞ্জিনের এই মোটরসাইকেলটির পেটেন্ট অনুমোদিত হয়। মোটরসাইকেলটির অনুমোদিত পেটেন্ট এর ওজন ছিল মাত্র 50 কেজি। 1489 সিসির বাইকটির সর্বোচ্চ গতিবেগ ছিল 45 কিলোমিটার প্রতি ঘন্টা। বাণিজ্যিক মোটরসাইকেল এর উদ্ভবের আরও প্রায় 9 বছর আগেই 1885 সালে জার্মানিতেই এই বিজ্ঞানী গোতেলেব ডাইমলের ও উইলহেম মেব্যাক ইন্টারনাল কম্বাস্টন ইঞ্জিনের বা তাপীয় ইঞ্জিনের মোটর বাইক উদ্ভাবন করেন। তবে শুধুমাত্র একটি নমুনা আবিষ্কারের মধ্যেই তা সীমাবদ্ধ থাকে। উল্ফ মুলার এর আবিষ্কৃত মোটরসাইকেল 1919 সালে বন্ধ হওয়ার আগ পর্যন্ত সারা বিশ্বে প্রায় 2000-এর মতো বিক্রি হয়। বিশ্বের প্রথম সময়ের মোটরসাইকেল প্রস্তুতকারী কোম্পানিগুলোর মধ্যে তুরিম্প, রয়্যাল এনফিল্ড, নর্টন, বুহি, বার্মিংহামস, স্মল আর্মস, হার্লে ডেভিডসন উল্লেখযোগ্য। এশিয়া মহাদেশের হোন্ডা, কাওয়াসাকি, সুজুকি মোটর কর্পোরেশন দীর্ঘকাল ধরে মোটরবাইক প্রস্তুত করছে। মোটরসাইকেল মূল জনপ্রিয়তা পায় প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। প্রথম বিশ্বযুদ্ধের সময় সহজ যোগাযোগ ব্যবস্থা আর নানাবিধ সুবিধার কারণে যুদ্ধে সৈন্যদের জন্য মোটরসাইকেল জনপ্রিয় হয়ে ওঠে। মার্কিন কোম্পানি হার্লে ডেভিডসন তাদের মূল উৎপাদনের 50% প্রথম বিশ্বযুদ্ধের সৈন্যদের সরবরাহ করে। ব্রিটিশ কোম্পানি তুরিম প্রায় 30,000 তুরিম টাইপ এইচ মোটরসাইকেল বিভিন্ন দেশের সৈন্যদলের কাছে বিক্রি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের লাভের দৌলতে বিশ্বযুদ্ধের পরপরই হার্লে ডেভিডসন বিশ্বের 1 নম্বর মোটরবাইক প্রস্তুতকারক হয়ে ওঠে এবং সাধারণ মানুষের ক্রয় সীমার মধ্যে মোটরবাইক প্রস্তুত করে। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। এমনই অদ্ভুত এবং বিভিন্ন ইতিহাস এবং রোমাঞ্চকর সকল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।